নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি আজ রান্না করব, দেখতে পাচ্ছেন ছোট মাছ, বাট আমি মাছটার নাম জানি না। আর আপনারা যদি জানেন এটা কী মাছ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আজ রান্না করব টমেটো দিয়ে ছোট মাছ। প্রথমে আমি মাছগুলোকে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তার সাথে আমি নিয়ে নিয়েছি দুটো টমেটো। তো টমেটোগুলো এখন ছোট করে কেটে নেব। ছোট মাছ তো টমেটো দিয়ে রান্না করলে মাছটা খেতে খুব মজা হবে, তাই আমি শুধু টমেটো দিয়েই রান্না করব। এই তো আমি টমেটোগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখন রান্নাটা করে নেব। আমি ছোট মাছ একবারেই বসিয়ে দেব, সব কিছু লবণ হলুদ মরিচ মেখে, বলতে পারেন ফাঁকিবাজি রান্না। তো আমি দিয়ে দিলাম লবণ, 1 চা চামচ হলুদ, কাঁচা লঙ্কা বাটা। ছোট মাছটাকে ভাজা যায় না, তার জন্য এভাবে আমি রান্নাটা করব। তো সব কিছু একবারে মিশ্রণ করে নিলাম। মিশ্রণ করা হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা, ফোড়নে দিয়ে দিলাম কালো সরষে। ফোড়নটা একটু হয়ে আসলে তো আমি মাছটাকে ছেড়ে দেব। মাছটাকে দেওয়ার পর আলতোভাবে এটাকে নেড়ে দিতে হবে। ছোট মাছ তো খুব সূক্ষ্ম, তাই খুব হালকাভাবেই নেড়ে দিতে হবে, নইলে ভেঙে যাবে। তো আমি এরকমভাবেই নাড়তেছি যাতে একটা মাছও ভেঙে না যায়। তো ওপর থেকে আমি কেটে রাখা ছোট ছোট টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও হালকাভাবে নেড়ে দেব। তো বন্ধুরা, এইভাবে রান্নাটা করে দেখবেন আপনারাও, খুব সহজেই রান্নাটা করা যায়, কোনো ঝামেলা পোহাতে হয় না এই রান্নাটা করার জন্য। তো এখন আমি নেড়ে চেড়ে দিয়ে দেব জল। জলটা দেওয়ার পর আবার একটু নেড়ে মিশিয়ে দিলাম। ঝোলটা ফুটে আসছে, তো আবার একটু নেড়ে দিলাম। দেখেন একটা মাছও ভাঙেনি। এবার কিছুক্ষণ জাল করে দিয়ে দিব ধনিয়া বাটা। আমি শুধু ধনিয়া বাটাই দিয়েছি, আর জিরে বাটা বা অন্য কিছু অ্যাড করিনি, কারণ এটাতে শুধু ধনিয়া বাটা দিলেই স্বাদ লাগে। তারপর ঝোলটা যখন হয়ে আসবে, উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দেব। দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়ার পর কিছুক্ষণ জাল করে নেব আমি। জাল করা পর এটাকে উঠিয়ে নেব। তো বন্ধুরা, দেখেন রান্নাটা কত সহজ, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রান্নাটা হয়ে গেছে, এখন তরকারিটা উঠিয়ে নেব। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।